দেখুন এই বৃদ্ধ মহিলা একটি ছুরি নিয়ে মাথার মধ্যে মারতেছিল, তখনই তার মেয়ে এসে বলতেছে, মা তুমি কি করতেছো এটা? তখন বৃদ্ধ মেয়ে বলতেছে, আমার তো মাথার একটি ক্লিপ নাই, তার জন্য আমি এই ছুরি নিয়ে কাজ করতেছি। তখন মাকে বলতেছে, মা আমি তোমার জন্য একটা ক্লিপ বানিয়ে আনতেছি। তখন সে নদীর ধারে গিয়ে দেখুন কি সুন্দর করে একটি কাঠ উঠে আনে। তারপর সেই কাঠটি নিয়ে যায় বাসায়, বাসায় গিয়ে তার যন্ত্র হাতে নিয়ে এসে চিত্র করে ফেলে। দেখুন ফাইনালি কি সুন্দর করে সে চিত্র এঁকে ফেলছে। তখন এই চিত্রটি সে কেটে তার মার জন্য একটি ক্লিপ বানানোর প্রস্তুতি নিল। দেখুন কি সুন্দর করে সে ক্লিপটি বানিয়ে ফেললো। যারা ভিডিও দেখতেছেন তারা কমেন্ট করে জানিয়ে দিবেন, আর যারা মাকে ভালোবাসেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন ফাইনালি সে ক্লিপটি বানিয়ে ফেললো, মাকে এই ক্লিপটি উপহার দিবে। তার জন্য দেখুন কি সুন্দর করে সে ঘষে সেই ক্লিপটি রং করে ফেলে তার মাকে এই জিনিসটি উপহার দিবে। তার জন্য যারা ভিডিওটি লাইক করেনি এখনো লাইক করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ফাইনালি তার মার জন্য এই উপহারটি নিয়ে যায়, দেখবে তার মা খুশি পেয়ে দেখুন কি সুন্দর করে